টাকার প্রাইস রেঞ্জের এই স্মার্টফোনটা কিন্তু আমাদেরকে মিডিয়াটেক হিলিও G99 এর মতো পাওয়ারফুল গেমিং চিপসেট দিচ্ছে। এছাড়াও 108 মেগাপিক্সেলের ক্যামেরা দিচ্ছে, সেই সাথে 120 হার্টজ রিফ্রেশ রেটের ডিসপ্লেও রয়েছে। ফোনটির স্পেক্স যাই হোক না কেন, আসলে আমাদেরকে দেখতে হবে যে ফোনটির রিয়েল লাইফ পারফরমেন্স কেমন, প্লাস বাজারে থাকা অন্যান্য স্মার্টফোন থেকে আসলে এইটা এই প্রাইস রেঞ্জের মধ্যে কতখানি এগিয়ে আছে সেটাই আমাদেরকে দেখতে হবে। যাই হোক, সবকিছু সমাধান পাবেন আজকের এই ফুল রিভিউ। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক। MLBB কাস্টমাইজ বক্সে এসেছে ফোনটি। বক্সটিকে ওপেন করে আরও একটি বক্স পেলাম। এটিকে ওপেন করার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই গর্জিয়াস অ্যান্ড কাঙ্ক্ষিত হট 40 প্রো ডিভাইসটি। তারপরে আমরা দেখতে পাচ্ছি একটি ব্যাক কভার, তারপর দেখতে পাচ্ছি 32 ওয়াটের একটি